হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য খুবই পরিচিত কোম্পানি যেটা কাশ্মীরের সিলিং ফ্যান, তাও তিনটা মডেল নিয়ে আসলাম। একটা হচ্ছে 3 পাকা অ্যান্ড 4 পাকা। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমের শিখে নিতে চান তারা আমাদের শোরুমের শিখে নিতে। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ, স্ক্রিনে দেওয়া নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ। অ্যান্ড প্রত্যেকটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার আছে। তো আজকে বিস্তারিত বলবো যেটা 3 পাকা, 4 পাকা অ্যান্ড 3 পাকা। তো এটা হচ্ছে ফুল, আপনারা দেখেন 3 পাকার মধ্যে কিন্তু ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, একটা লাক্সারি সিলিং ফ্যান যেটা খুবই চমৎকার। দেখেন ডিজাইনগুলো কিন্তু খুবই, আর গোল্ডেনের কাজ করাটা কিন্তু খুবই চমৎকার একটা। আর ফুল পাকা আবার অ্যালুমিনিয়াম পাকা। তো অনেকে আবার পছন্দ করেছে সুনীল ভাই আমরা ডিজাইন ছাড়া যাচ্ছি, আমরা ডিজাইন ছাড়া কাশ্মীরি ফ্যানগুলো আমরা দেখতে চাই। তো সেক্ষেত্রে কিন্তু এই ডিজাইন ছাড়া এমন চাপে না। তার মধ্যে হচ্ছে সবচেয়ে রাজকীয় 4 পাকা সিলিং ফ্যান। দেখেন যে কাশ্মীরের মধ্যে কিন্তু 4 পাকা সিলিং ফ্যান নিয়ে আসলাম, একমাত্র কিন্তু ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে নিয়ে আসলো 2023-এর সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান। আর একটা নাম করতে বলবো যে কাশ্মীরের সিলিং ফ্যান। তো আসলে এটা বিস্তারিত আমি আপনাদেরকে এটার সাথে কী পাবেন সেটা আগে বলে দিই। তো 4 পাকার সাথে 4টা ব্লেড পাবেন অ্যান্ড ডিজাইনগুলো পাবেন। অ্যান্ড তারপর হচ্ছে উপরে ক্যানাপি, যেমন একটা নিচের ক্যানাপি লাগানো আছে, সেটা উপরে ক্যানাপি পাবেন, 2টা করে ক্যানাপি পাবেন। তারপরে যে ছোটোটা সেটা যেটা পাকার ডিজাইন ছাড়া সেটা হচ্ছে 2টা ক্যানাপি পাবেন। তারপরে যে 3 পাকারও কিন্তু 2টা ক্যানাপি পাবেন। তো তারপরে পাবেন যে রডগুলো, যে স্টিকগুলো যে পাবেন আপনি, এই যে রড প্রত্যেকটার সাথে একটা করে রড পাবেন। এই যে রড, এটার সাথে যে রড, এটার সাথে এই রড, অ্যান্ড এটার সাথে 4 পাকার সাথে কিন্তু সেই রডটা। তো এটা এবারগুলো যে অনেক সময় অনেকে বলতে যে সুনীল ভাই ডিজাইনটা তো ঠিকই ভালো লাগলো, কিন্তু অনেক সময় দেখি ডিজাইনগুলো খুইলা পড়ে যায়, ফ্যান চলতেছে যেই কথা খুলে। তো ওই একমাত্র কিন্তু কাশ্মীরি কিন্তু দেখেন এর স্ক্রু সিস্টেম, মানে এক কথা বলবো যে ডিজাইন যতদিন ফ্যান ততদিন, আর ফ্যান যতদিন ডিজাইন ততদিন। প্রত্যেকটা কিন্তু স্ক্রু সিস্টেম। দেখেন ডিজাইনটা দেখেন, এই যে দেখেন স্ক্রু সিস্টেম। এটা কিন্তু 3 পাকার মধ্যে সবচেয়ে অ্যালুমিনিয়াম পাকার মধ্যে আর হচ্ছে বাতাসের তীব্র বাতাস, যেটা ঠান্ডা বাতাস পাবেন, যেটাকে হিমেল হাওয়া। তো এটা গোল্ডেনের দেখেন, এই যে এটা কিন্তু আপনার 4 ব্লেডের মধ্যেও কিন্তু সেম ডিজাইনটা দেখেন, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে দেখেন, মানে 4টা পাকা যখন লাগাবেন সেক্ষেত্রে রাজকীয় লাগবে। 4 পাকার মধ্যে কাশ্মীরও কিন্তু রাজকীয় সিলিং ফ্যান। এবার আমি এটা বিস্তারিত বলে যে কত RPM, কত কি সেটা আমি ডিটেইলে আপনাদেরকে বলবো। সাইজ হচ্ছে আপনার 56 অ্যান্ড 48, 2টা সাইজে হয়। এটা হচ্ছে এই মডেলটা, এই মডেলটা 2টা সাইজ হয়। তারপরে যে বোল্ট হচ্ছে 220 ভোল্ট, ওয়াট মাত্র 70 ওয়াট, মানে বিদ্যুৎ বিল এনার্জি সেভিং যেটাকে বলা হয়। RPM হচ্ছে 340 RPM। কাশ্মীরে কিন্তু 340 RPM নিয়ে এসেছিলো। এয়ার ডেলিভারি হচ্ছে 190, তা পার মিনিটে ঘুরবে 190 বার। আর এটা হচ্ছে BST অনুমোদিত, দেখেন BST অনুমোদিত, এই যে কাশ্মীর। আর লং লাইফ গ্যারান্টি, সবচেয়ে রাজকীয়। অনেকে বলতে সুনীল ভাই 3 পাকার মধ্যে আমরা রাজকীয় হচ্ছে। তো কাশ্মীরের যে 3 পাকা সাইজে যে কাশ্মীর লং লাইফ গ্যারান্টি, মানে যত দিন আপনি পাবেন সেটা হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। অ্যান্ড এটার মডেলটা হচ্ছে কাশ্মীর গোল্ড। এই যে কাশ্মীর গোল্ড 3 পাকার মধ্যে, এটা হচ্ছে BST অনুমোদিত অ্যান্ড ব্র্যান্ড হচ্ছে কাশ্মীর গোল্ড ফ্যান। আর হচ্ছে 1400 RPM, 1400 অ্যান্ড 1200, মানে 48, 56 দুইটাই পাবে। রেড ভলিউম পাবে 220 ভোল্ট অ্যান্ড রেড স্প্রেড পাবে মাত্র 80 ওয়াট। আর সবচেয়ে RPM হচ্ছে 300 RPM। আর যেটা সবচেয়ে তীব্র RPM যেটাকে বলে কাশ্মীর গোল্ড, যেটা 3 পাকার মধ্যে। তারপর এয়ার ডেলিভারি হচ্ছে 190। তো এটাও BST অনুমোদিত 3 পাকার মধ্যে সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান। যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে কাশ্মীরটা নিতে পারেন, কাশ্মীর গোল্ড মডেলটা। তারপর হচ্ছে যেটা সবচেয়ে আলোকিত মডেল অ্যান্ড সবচেয়ে রাজকীয় মডেল, এটা হচ্ছে কাশ্মীর গোল্ড ফ্যান। অ্যান্ড সাইজ 56, 48 দুইটি হবে। অ্যান্ড 4 পাকার মধ্যে সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান, যেটা তীব্র বাতাস। আজকে কিন্তু বাতাসের স্পিডটা কিন্তু আমি দেখাই দেব যে কাশ্মীরের সাউন্ডলেস সিলিং ফ্যান। আর ফুল পাকা তো বললাম যে অ্যালুমিনিয়াম পাকা, যেটা হচ্ছে আপনারা দেখেন এই যে বিদ্যুৎ সাশ্রয়, প্রত্যেকটা কিন্তু এনার্জি সেভিং ফ্যান অ্যান্ড সবচেয়ে যে বিদ্যুৎ সাশ্রয়ী ফ্যান অ্যান্ড BST অনুমোদিত। তো এটার বডির উপর বলে দিচ্ছি, এটা হচ্ছে 56, এটা হচ্ছে ফুল 56 ইঞ্চি। তারপর রেড ভলিউম 220, মাত্র ওয়াট হচ্ছে 80 ওয়াট। RPM হচ্ছে 300 RPM। আর এয়ার ডেলিভারি হচ্ছে 190। তো কাশ্মীরের মধ্যে কিন্তু আমরা 3টা কোয়ালিটি দেখাইছি। তো 3টা কোয়ালিটির মধ্যে দেখাবো, যেটা আপনার 4 পাকা যদি দরকার লাগে সেক্ষেত্রে 4 পাকা নিতে পারেন, যদি 3 পাকার প্রয়োজন মনে করেন সেক্ষেত্রে 3 পাকা নিতে পারেন। তো এটা ওয়ারেন্টিটা তো বলেই দিলাম, এটা ওয়ারেন্টি পাবেন আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি যেটাকে বলে লং লাইফ।
লং লাইফ বলতে লং লাইফ এক যুগ, মানে এক যুগ শেষ চলে গেলে কিন্তু লং লাইফ যেটাকে বলে 4 পাকার মধ্যে দেখেন। আর আজকে আমি এটার স্পিডটা আপনাদেরকে দেখাই দেবো। তীব্র বাতাসে সুনীল ভাই বলে যে তীব্র বাতাস ফ্যান, তো আজকে তীব্র বাতাস ফ্যান আমি 4টা পাকা যেটা আপনাকে ফিটিং করে রাখলাম, যেটা দেখতে সুন্দর অ্যান্ড রাজকীয় লাগবে। সেই কারণে কিন্তু আজকে আপনাদেরকে স্পিডটা দেখে বলবো যে কতটা তীব্র বাতাস অ্যান্ড কতটা ঠান্ডা বাতাস, সাউন্ডলেস সিলিং ফ্যান। তো এখন একটা বলে দেবো যে 4 পাকার মধ্যে দেখেন যেটা সাউন্ডলেস সিলিং ফ্যানের মধ্যে সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান। আর ডিজাইনটা খুবই কিন্তু চমৎকার। দেখেন গোল্ডেনের কারণে কিন্তু বাতাসটা যেমন দেখতে মানে এক কথা হচ্ছে ভালো লাগবে, অ্যান্ড বাতাসটা পাবেন একদম ঠান্ডা বাতাস। আর ডিজাইনগুলো দেখেন যে কতটা সুন্দর লাগে, ঘুরলে কতটা সুন্দর। আর সবচেয়ে সাউন্ডলেস সিলিং ফ্যান। আমি এই জন্য আপনাদেরকে সবচেয়ে বড় কথা কাছে নিয়ে দেখাচ্ছি একটা কারণে, যে বাতাসটার কোনো শব্দ হয় কিনা সেটা যাচাই করার কিন্তু আপনাদের কাছে। এই যে দেখেন আমি অনেক কাছে নিয়েছি ফ্যানটা, কিন্তু দেখেন বাতাস দেখছেন কতটা তীব্র বাতাস, ফ্যানটা কিন্তু দেখেন যে কতটা রাজকীয়। তো এটার মধ্যে হচ্ছে আপনার 3 পাকার মধ্যে যে 3 পাকার মধ্যে যেটা ডিজাইন ছাড়া যারা পছন্দ করেন, আর এটা 3 পাকার মধ্যে সবচেয়ে গোল্ডেন কালার যেটা 4 পাকা এখন ঘুরতেছে, সেক্ষেত্রে কিন্তু 4 পাকা ফুল পাকা পাবেন অ্যালুমিনিয়াম পাকা। তো প্রত্যেকটা স্পিড আরপিএম সব কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি, দেখতে কতটা রাজকীয় লাগবে সেটা কিন্তু দেখবেন, আপনারা নিজেই দেখবেন। আর ফ্যানের স্পিডটা সবচেয়ে বড় কথা দেখবেন, সবচেয়ে সাউন্ডলেস সিলিং ফ্যান। তো 2023-এর মধ্যে কিন্তু রাজকীয় সিলিং ফ্যান একমাত্র কাশ্মীর নিয়ে আসলো 3টা ডিজাইন 3 কালার, যেটাকে বলে সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে নেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় শিখাতে চান তারা আমাদের সময় শিখাতে আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার থাকবে সেই সাথে যোগাযোগ করতে, স্ক্রিনে তার নাম্বার থাকবে সেই সাথে যোগাযোগ করতে পারেন। এটা দেখাই দিচ্ছি যে কত আরপিএম থেকে শুরু করে অ্যান্ড ফ্যানটা ঘুরলে কতটা রাজকীয় লাগবে সেটা কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। যে জন্য আমি 4 পাকারই আপনারা ফিটিং করে দেখি যে সুনীল ভাই 3 পাকার নাকি অনেকে বলে যে 3 পাকার বাতাস বেশি, 4 পাকার বাতাস কম। তো আজকে আমি এই জন্য 4 পাকার বাতাস ফ্যানটাই আমি দেখাই দিলাম যে তীব্র বাতাস। তো এখন বলা যায় দামটা কত, তো আমরা দামটা আপনাদের সবচেয়ে ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে সবসময় কিন্তু দামাকা প্রাইস দিয়ে থাকে। তো আজকে কিন্তু আমরা দামাকা একটা প্রাইস দেবো, 7 দিনের জন্য একটা দামাকা প্রাইস দেবে, যেটা কাশ্মীরের ডিজাইন ছাড়া যেটাকে বলতে হয়, চেক করে দেবে যে কোনটা অ্যালুমিনিয়াম কোনটা এসে। তো এটা দেখেন যে ফুল অ্যালুমিনিয়াম পাকা, তারপরে যে এইটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম পাকা, আর এটা হচ্ছে স্টিল পাকা। এই যে দেখেন এটা হচ্ছে স্টিল পাকা। তো এটার দামাকে একটা প্রাইস দেবো, ওরিয়েন্টের সবসময় দামাকে একটা প্রাইস দেখে। তো এটা মাত্র দামাকে একটা প্রাইস দেবো, মাত্র 7 দিনের জন্য একটা থাকবে মাত্র 2400 টাকা। 2400 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনার যে কাশ্মীর যেটা ডিজাইন ছাড়া ফ্যানটা। আর এটা হচ্ছে ডিজাইনের মধ্যে যেটা আপনার 4 পাকাও পাবেন 3 পাকাও পাবেন। এটার মধ্যে 3 পাকা দাম পড়বে মাত্র 3500 টাকা। 3500 টাকার মধ্যে পেয়ে যাবেন কাশ্মীরের রাজকীয় ডিজাইন অ্যান্ড রাজকীয় কালার। আর সবচেয়ে আলোকিত মডেল হচ্ছে 4 পাকা কাশ্মীর। এটা মাত্র দাম পড়বে মাত্র 4200 টাকা। তো 4200 টাকার মধ্যে 4 পাকা কিন্তু এই প্রথম ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে দিচ্ছে কাশ্মীর ব্র্যান্ডের। তো আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। বাংলাদেশের 64টা জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি দিব। যে কোনো কুরিয়ার বলবেন, রেড এক্স পাঠাও, যে কোনো এসে বলে সুন্দরবন, যে কোনো কুরিয়ার সার্ভিস বলবেন, আমরা ওই প্রোডাক্ট আপনাদের পছন্দ মতন যে কোনো কুরিয়ার সার্ভিস আমরা দিয়ে থাকি। তো ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, তো বলে দিলাম ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। আর সে যে দামাকা প্রাইসগুলো থাকবে, তো 7 দিনের মধ্যে যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে সেই সাথে যোগাযোগ করে। অ্যান্ড সবচেয়ে বড় কথা হচ্ছে আরেকটা হচ্ছে ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে চলে আসতে পারেন ঢাকা নিউ মার্কেট। সবচেয়ে আকর্ষণীয় কালার অ্যান্ড আকর্ষণীয় পাকিস্তানি ডিজাইন প্যান্টগুলো সবগুলো কিন্তু পেয়ে যাবেন দামাকা অফারে। তো এখন কিন্তু আমাদের একটা অফার চলতেছে, যেটা 7 দিনের জন্য প্রত্যেকটা ফ্যানের ওপরেই কিন্তু ফ্যানের অফার চলতেছে। তো আমরা ঢাকার সবচেয়ে যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আগে বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, বাকি টাকা দিয়ে মাল যে কোনো কুরিয়ার থেকে উঠায় নিতে পারবেন। যেটা আপনাদের ওরিয়েন্ট ইলেকট্রনিক্স সেটা গুগল ম্যাপে দেওয়া আছে, সেক্ষেত্রে চলে আসতে পারেন। সরাসরি দেখে ইলেকট্রিক প্রোডাক্ট অ্যান্ড রাউডার বলেন, ব্লেন্ডার বলেন অ্যান্ড পাকিস্তানি প্যান্ট বলেন, যে কোনো প্রোডাক্টে আপনার পার্সেল দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।